Dear learners, welcome you all for this session. In our previous session, we have discussed the concept of rights and liberty. Now, we will discuss about the concept of justice and equality. For our convenience, we have divided the session into two parts. In part one, we will confine our discussion on the concept of justice. The concept of justice implies what is right or reasonable. Therefore, this concept is basically a moral concept which speaks about being perfect or just. Priya Hikatiyakal, Ami Etiar Alasonat Nei Homporke Alasonakorim, Agor Alasonat Ami Odikararu Sotondra Homporke Alasonakorilo, Ami Hokolezano, Je Nei Huddho. আৰু যুক্তিসংগত এটা দিশক বুজায়। আন কথাত ই সদায় নৈতিক দিশৰ লগত জড়িত মৰেল কনচেপ্ট হুইচ স্পিকছ অবাউট বিং পাৰফেক্ট অৰ জাষ্ট যিয়ে আমাক এটা পাৰফেক্ট বিশুদ্ধ বা এটা ন্যায়সংগত হ'বলৈ অনুপ্ৰাণিত কৰে। দ্য টাৰ্ম জাষ্টিছ ইজ ডিৰাইভড ফ্ৰম লেটিন ৱৰ্ড জাছ হুইচ মিনছ দ্য আইডিয়া of joining or fitting, the idea of bond or tie. The nay ingrazi prati of the justice of the to latin of the jasor para aise yer artho hol hanglokno kora ba khap khua khap khua e manuhor somporkor logot jorito hoi thake angara je it is mainly concerned with the adjustment of human relations. The Greeks were the first to discuss about the concept of justice. The Greek akole pratham ney somporke alochona agborhaisil. The ney somporke bibhinno pandite bibhinno hoinge agborhaise tar bhitorot ami kisuman ullekh korbo paru. According to Cephalus, speaking the truth and paying one's own debt is justice. The Cephalus or moste hasa kotha kua aru anor rin porihot korai hoise ney. To Glaucon, justice emerges from fear. Bhayor porahe ন্যায়ের উৎপত্তি হয় বলে গ্লুকনে কৈছিল। তো চেলমান, জাস্টিস মিন্স টু ডিস্ট্রিবিউট দ্য ডিউ শেয়ার টু এভরিবডি। যে চেলমানৰ মতে প্ৰত্যেকজনকে তেওঁৰ প্ৰাপ্য অংশ দিয়াটোৱে বিতৰণ কৰি দিয়াটো হৈছে ন্যায়। প্লেটোৱে কৈছিল, মাইণ্ডিং ওৱানছ অন বিজনেছ এণ্ড নট ইণ্টাৰফেয়াৰিং উইথ আদাৰ পিপলছ বিজনেছ ইজ কল জাষ্টিছ। ইন আদাৰ ৱৰ্ডছ, ইফ উই পাৰফৰ্ম আৱাৰ ডিউটি without interfering the interest of others, then it is called justice. Plato defined this concept of justice with the element of or with the help of some elements which exist in a perfect state. To him, a state will be just when all the elements, all the constituent elements are doing their jobs properly without interfering others. From the definitions, we may say that the modern concept of justice is different from traditional concept. The traditional concept of justice was mainly concerned with moral and ethical aspects and therefore with certain virtues relating to morality. On the other hand, the modern concept of justice emphasizes the realization of certain human values. It is mainly concerned with the social justice. যে আমি সংজ্ঞাসমূহৰ পৰা ক'ব পাৰোঁ যে পৌৰাণিক পৰম্পৰাগত আৰু আধুনিক সংজ্ঞাৰ মাজত বহুতো পাৰ্থক্য আছে। পৰম্পৰাগত সংজ্ঞাসমূহৰ লগত নৈতিকতা দিশটোত জড়িত হৈ আছিলে। আন কথাত ই নীতিগত দিশৰ ওপৰত প্ৰাধান্য দিছিল। অন্যহাতেদি আধুনিক ন্যায়ৰ আধুনিক ধাৰণাই সদায় কিছুমান মানৱীয় মূল্যবোধৰ ওপৰতে গুৰুত্ব দিয়ে। আন কথাত ই সামাজিক ন্যায়ৰ লগত জড়িত হৈ থাকে। নাও উই উইল ডিছকাছ এবাউট দ্য ভেৰিয়াছ কাইণ্ডছ অফ জাষ্টিছ। দেৰ লাৰ্নাৰ্ছ, এজ ইউ ন' দেট জাষ্টিছ কেন বি ডিভাইডেড ইন টু ভেৰিয়াছ ৱৰ্ডছ এণ্ড এমং দিজ ডিভিজনছ উই মে চে এবাউট লিগেল জাষ্টিছ, পলিটিকেল জাষ্টিছ, ছ'চিয়েল জাষ্টিছ এণ্ড ইকনমিক জাষ্টিছ। যে প্ৰয়োগকাৰীসকল, আমি ইতিমধ্যেই গম পাওঁ যে ন্যায় বিভিন্ন ভাগত ভাগ কৰিব পাৰি। ইয়াৰ ভিতৰত আমি আইনগত ন্যায়,
রাজনৈতিক ন্যায়, সামাজিক ন্যায় আৰু অৰ্থনৈতিক ন্যায়ৰ কথা উল্লেখ কৰিব পাৰোঁ। লেট আছ ডিছকাছ দিজ ইন ডিটেইলছ। লিগেল জাষ্টিচ। লিগেল জাষ্টিচ ইজ মেইনলি কনচাৰ্ণ্ড উইথ দ্য প্ৰচেছ অফ ল মেকিং এণ্ড দ্য জুডিচিয়েল চিষ্টেম উইচ ইজ বেছড অন দ্য এক্সিষ্টিং rules and regulations without any discriminations. The ainogoto ba bidhigoto ney sadharonote ain pranayankari ba nyayik byabosthar logot jorito hoi thake jitue protisthito prosolito ain ba niti niyomo uporot bhitti kori thake. An kothat, in legal justice there will not be any discrimination on the basis of caste, color, creed, religion, sex, etc. All are equal in the eyes of law. Everyone is protected through impartial justice, judicial system. So there will not be any discrimination on any grounds. Secondly, we may say about political justice. Political justice mainly deals with the actual politics to which the political process attains the principle of justice. The rajnoitik naye amak enekwa dikor kotha koy jibor dikor joriyate ejon byakti ba ejon nagorike ba ami ekhon rashtrot ami bak kora rashtror rajnoitik kamkajot ongkho grohon koriboloi sujog subidha labh koru. It prevails when the government is based on the will of the people and remains responsive to the public opinion. Je ei rajnoitik nay keta thakibo jetia hei dekhor sarkar khone janamotor upor protisthita hoy ba ei janamotok gurutwo pradan kore. Through political justice, every citizen may enjoy the right to vote and contest in elections without any discrimination. Je উদাহরণস্বরূপে আমি কি কব পারো যে রাজনৈতিক ন্যায়ের জড়িয়ে আমি ভোটদান করা, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা, সরকারক সমালোচনা করা ইত্যাদি কামত কোনো ধরনের বিভেদর সৃষ্টি নোহাক অংশগ্রহণ করব পারো। দাস দ্য স্টেট উইল বি জাস্ট হুইচ ইজ অর পলিটিক্যালি জাস্ট অর দেয়ার উইল বি পলিটিক্যাল জাস্টিস ইন দ্যাট স্টেট ওয়ের there will not be any discrimination on the basis of caste, color, creed, religion, sex, etc. Then we may say about social justice, samajik nyay, which is one of the important aspects of the concept of justice. Here we may say that it refers to the elimination of all kinds of discrimination and privileges on the ground of birth, race, caste, sex, etc. Jetia জাতি, ধর্ম, ভাষা, বর্ণ, জন্মস্থান বা বংশ আদির ভিত্তিত কোনো ধরনের বিভেদ নথকাক আমি সামাজিকভাবে সকলো সুযোগ সুবিধা লাভ করবলে সক্ষম হো, তেতিয়াই সেই সমাজখন সামাজিক ন্যায়ের উপর প্রতিষ্ঠিত সমাজ বলে কব পৰা যায়। ইন আদার ওয়ার্ডস, সোশ্যাল জাস্টিস ইমপ্লাইজ ইকুয়াল অপরচুনিটিস টু অল মেম্বার্স অফ এ সোসাইটি ফর দিয়ার প্রপার ডেভেলপমেন্ট। আন কথা, এখন সমাজত থাকা সকলো ব্যক্তিরে কোনো ধরনের অসুবিধা নোহাক সকলরে সর্বাঙ্গীন বিকাশের সম সুযোগ সুবিধা বুঝা ন্যায়িক ব্যবস্থাটাই হল সামাজিক ন্যায়। ইট এম্ফেসাইজেস এস্টাবলিশিং সোশিয়াল ইকুয়ালিটি এন্ড সোশিয়াল মোবিলিটি। সোশিয়াল জাস্টিস ইজ ক্লোজলি রিলেটেড টু পলিটিক্যাল এন্ড ইকোনমিক জাস্টিস। যে আমি কব পাৰো এই সামাজিক ন্যায় হব কেতিয়া প্রয়োজন হব, যে সমাজত রাজনৈতিক ন্যায় বা অর্থনৈতিক ন্যায় সঠিক দিকত আগবঢ়াই নিবলৈ হলেও আমাক সামাজিক ন্যায়ের প্রয়োজন। কারণ তেতিয়াহে আমার সঁচা অর্থত আন ন্যায়সমূহ আমি উপভোগ করবলৈ পাম বা দেখিবলৈ পাম। ইকোনমিক জাস্টিস, দিস ইজ দ্য ফাইনাল কাইন্ডস অফ জাস্টিস। Without economic justice, social and political justice is meaningless, dear learners. Economic justice implies establishment of economic equality, abolition of exploitation, removal of economic disparity, etc. প্রিয় শিক্ষার্থীসকল, আমি ইতিমধ্যে গম পাইছো যে
অর্থনৈতিক ন্যায় হল এনেকুৱা এটা ন্যায় যার অবিহনে সামাজিক বা রাজনৈতিক ন্যায় অর্থহীন হয়ে পড়ব। যেদরে অধিকারের ক্ষেত্রে অর্থনৈতিক অধিকারটি গুরুত্বপূর্ণ আছে, ঠিক একদরে ন্যায়ের ক্ষেত্রতো এই অর্থনৈতিক ন্যায় অবিহনে বাকি ন্যায় মূল্যহীন হয়ে পড়ব। আর এই অর্থনৈতিক ন্যায় সদায় সমাজত অর্থনৈতিক সমতা প্রতিষ্ঠা করবলে বিচারে, আর ইয়ার বাবে সমাজত থাকা শোষণ বা অর্থনৈতিক যে অসমতা ইয়াক নাইকিয়া করবলে সক্ষম হয়। ইকোনমিক জাস্টিস হ্যাজ বিন ইন্টারপ্রেটেড ইন ডিফারেন্ট ওয়েজ বাই লিবারেলস এন্ড মার্কসিস্ট, যে উদারবাদী আর মার্কসবাদী যখন পণ্ডিত আছিল এই অর্থনৈতিক ন্যায়ক নিজের সিদ্ধান্ত অনুসারে ব্যাখ্যা করেছিল যে একর্ডিং টু দ্য লিবারেলস দে অ্যাডভোকেট ফ্রি মার্কেট এন্ড ফ্রি কম্পিটিশন, যে উদারপন্থী সকলে সদায় মুক্ত বজার আর মুক্ত প্রতিযোগিতা মত পোষণ করেছিল। আনহাতেদি মার্কসিস্ট সকলে সদায় অর্থনৈতিক সমতা প্রতিষ্ঠা করবলে এখন শ্রেণীবিহীন সমাজ কল্পনা করেছিল বা প্রতিষ্ঠা করব বিচারিছিল। অ্যাকর্ডিং টু দ্য মার্কসিস্ট ইন অর্ডার টু এস্টাবলিশ এ ক্লাসলেস সোসাইটি দিয়ার মাস্ট বি ইকোনমিক জাস্টিস, অর ইকোনমিক জাস্টিস ইজ পসিবল অনলি ইন এ ক্লাসলেস সোসাইটি। ইট ইজ দাস ক্লিয়ার ফ্রম দ্য অ্যাবোভ অ্যানালাইসিস ডিসকাশন দ্যাট দ্য কনসেপ্ট অফ জাস্টিস হ্যাজ বিন অ্যানালাইজ বাই ডিফারেন্ট স্কলার্স ডিফারেন্টলি অ্যান্ড ইন দিয়ার এক্সপ্লেনেশন ভেরিয়াস স্কলার্স হ্যাভ এক্সপ্লেন্ড দিয়ার ওন ভিউজ অনলি। হাউএভার উই মে সে দ্যাট ইট ইজ দ্যাট কাইন্ড অফ কনসেপ্ট থ্রু হুইচ উই মে এস্টাবলিশ ইকুয়ালিটি, উই মে এস্টাবলিশ পলিটিক্যাল জাস্টিস, উই মে এস্টাবলিশ অর উই মে ডেভেলপ আওয়ার সেলফ ইন রিয়েল সেন্স অফ দ্য টার্ম। সো ইন আওয়ার নেক্সট সেশন উই উইল ডিসকাস অ্যাবাউট দ্য কনসেপ্ট অফ ইকুয়ালিটি। হোপ ইউ হ্যাভ এনজয়েড দিস সেশন, টু প্লিজ জয়েন আওয়ার নেক্সট সেশন হুইচ উইল বি রিগার্ডিং ইকুয়ালিটি। সো থ্যাংক ইউ অল, উইশ ইউ অল দ্য বেস্ট।